কম্পিউটারের ইউএসবি প্লাগে পাওয়ার সাপ্লাই না হলে কী করণীয়? অনেক সময় দেখা যাচ্ছে আপনার কম্পিউটার ঠিকঠাকভাবে কাজ করছে, কিন্তু দেখা যাচ্ছে মাউসে পাওয়ার সাপ্লাই আসছে না বা কিবোর্ডে পাওয়ার সাপ্লাই আসছে না। এই সমস্যা কীভাবে সমাধান হবে? এই অসুবিধার কারণে অনেকে কী করে থাকে, নতুন করে সি ড্রাইভ ফরম্যাট বা উইন্ডোজের ক্যাসেট ইনস্টল করে থাকে। এসব কিছু করার প্রয়োজন নেই। আপনি পিসিআই এক্সটার্নাল ইউএসবি কার্ডটি আপনার মাদারবোর্ডে ইনস্টল করতে পারেন। এটি আমার কাছে রয়েছে 5 পোর্টের ইউএসবি। কীভাবে এটি আপনি কম্পিউটারে ইনস্টল করবেন সেটি আমি দেখাচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশের দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিও আসার সাথে সাথে আপনাদের ফোন বা কম্পিউটার ল্যাপটপে পৌঁছাতে পারে। দেখুন, ফিক্স হয়ে গেছে পুরো। কোনো পিসিআই ইউএসবি এক্সটার্নাল কার্ডের সাথে ডিভিডি সফটওয়্যার দিয়ে থাকে, আবার কোনো এক্সটার্নাল কার্ডের সাথে আবার সফটওয়্যার নাও থাকতে পারে। যেগুলো নেই সেগুলো অটোমেটিক মাদারবোর্ডের সাথে ক্যাচ করে নেবে।